আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি কুক উইথ নিপাতে নতুন একটি রেসিপি দেখার জন্য। সামনে শবে বরাত চলে আসছে। এই শবে বরাতে আমরা অনেক রকমের হালুয়া, চালের রুটি তৈরি করে থাকি। ভিন্ন রকম হালুয়ার মাঝে আমি খুব মজার একটি হালুয়া তৈরি করে দেখাবো, বুটের ডালের হালুয়া। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যায়। হালুয়া বানানোর জন্য আমি 2 কাপ বুটের ডাল আগে থেকেই খুব ভালো করে ধুয়ে সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম। হাতে যদি সময় কম থাকে তাহলে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এখন আমি ডালটা খুব ভালো করে ধুয়ে তারপর সিদ্ধ করতে বসিয়ে দিব। ডালগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে ডালগুলো দিয়ে দিলাম। আর ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি দিয়ে দিব 4 কাপ পরিমাণ পানি। এই 4 কাপ পানি ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ডালের সাথে দিয়ে দেব গরম মশলা, দিয়ে দিলাম কয়েকটা সাদা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা। লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এখন ঢাকনা দিয়ে ডেকে জাল করব ডালগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম ডালগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর। আমি দেখিয়ে দিচ্ছি ডালগুলো যে কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটু সময় নিয়ে যদি ডালগুলো ভিজিয়ে রাখা হয় তাহলে সিদ্ধ করার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর পারফেক্টভাবে সিদ্ধ হয়। এখন আমি ডালগুলো উঠিয়ে তারপর খুব ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। হালুয়া বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে এখানে আপনারা বাটারও দিতে পারেন, কিন্তু তেল দিয়ে করলে হালুয়ার টেস্টটা ভালো আসবে না। বাটার বা ঘি দিয়ে করলে হালুয়ার টেস্টটা খুব ভালো আসে। 2 কাপ ডালের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি যখন গরম হয়ে আসবে তখন ঘিয়ের সাথে দিয়ে দিব প্লেন করে রাখা ডালটা। ডালগুলো আমি কতটা মিহি করে বেটে নিয়েছি তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর খুব মিহি করে বেটে নিতে হবে ডালটা। এখন আমি ঘিয়ের মাঝে ডালগুলো দিয়ে দিব। ঘিয়ের মাঝে দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে আমি ডালের যে পানিটা আছে এটা শুকিয়ে নিব। আর নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে নেড়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ডালের পানিটা শুকিয়ে নিব। এভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরই মাঝে ডালের পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। ডালের পানিটা যখন শুকিয়ে আসবে তখন ডালের সাথে আমি অ্যাড করে দিব চিনি। এখানে 2 কাপ ডালের জন্য আমি অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ চিনি। মিষ্টি কম বেশি কতটুকু আপনি খেতে চান সেটা নিজের ওপর, তার পরিমাণ মতো আপনি চিনি অ্যাড করে দিবেন। এখানে আমি প্রথমে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর ডালটা আরেকটু পাতলা হয়ে যাবে। নেড়েচেড়ে আমি আবারও কয়েক মিনিট পর্যন্ত রান্না করে নিব, চিনির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। চিনি গলে যাওয়ার পর ডালটা অনেকটা পাতলা হয়ে গিয়েছে। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিব। আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছে, সেই জন্য আমি এখানে আরও হাফ কাপ চিনি দিয়ে দিব। 2 কাপ ডালের জন্য আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দিলাম। আবারও আমি চিনিটা নেড়েচেড়ে গলিয়ে নিব আর রান্না করে নিব চিনির পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ডাল সিদ্ধ করার সময় যে আমি গরম মশলা দিয়েছিলাম, ব্লেন্ডারের সময় আমি গরম মশলাগুলো ফেলে দিয়েছি। এই পর্যায়ে আপনারা চাইলে এলাচের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পর পানিটা শুকিয়ে আসলে তখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। হালুয়ার মাঝে গুঁড়া দুধ দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে হালুয়ার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। গুঁড়া দুধ দেওয়ার পর আমি খুব ভালো করে নেড়েচেড়ে ডালের সাথে মিশিয়ে নিব। আর দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়া দুধ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার হালুয়াটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। হালুয়া উঠানোর আগে আমি এখানে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি। হালুয়াটা উঠানোর আগে যদি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেন তাহলে হালুয়া থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ঘি দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে ঘিটা মিশিয়ে নেব আর 1 মিনিটের মতো ঝাল করে নেব। এর বেশি ঝাল করব না। হালুয়া প্যানের গা ছেড়ে আসছে, পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি হালুয়াটাকে উঠিয়ে ঠান্ডা করে নিব। ট্রেতে আমি হালুয়াটা সেট করব। সেট করার আগে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে হালুয়াটা খুব সহজে উঠে যাবে। হালুয়াটাকে যদি আপনি বরফি বা পছন্দ মতো শেপে কেটে নিতে চান তাহলে গরম থাকা অবস্থায় সেট করে নিতে হবে। হালুয়াটাকে আমি একটা স্প্যাচুলা দিয়ে 4-5টা সমান করে নিব।
চারপাশটা যদি সমান করে নেওয়া হয় তাহলে কাটার পর দেখতে খুব সুন্দর হয়। উপরটা খুব সুন্দরভাবে আমি সমান করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু বাদাম। এখানে আমি পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম বা কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারেন। বাদামটাকে একটু স্প্যাচুলা দিয়ে গরম থাকা অবস্থায় একটু চেপে দিব, তাহলে বরফির মাঝে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। গরম থাকা অবস্থায় এখন আমি বরফির শেপে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার দিয়েও পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এভাবে করে আমি বরফির শেপে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সম্পূর্ণভাবে একদম ঠান্ডা হাতে দিব। ঠান্ডা না হলে আপনি উঠাতে গেলে বরফির শেপগুলো ভেঙে যাবে। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। ঠান্ডা হওয়ার পর আমি বরফির শেপগুলো উঠিয়ে নিয়েছি। বুটের ডালের হালুয়া এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে আপনারা 4 থেকে 5 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।